আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি যে টপিকটা নিয়ে আসছি সেটা হচ্ছে আপনি কীভাবে আপনার নাম দিয়ে রিংটোন বানাবেন এবং কল আসলে আপনার নাম ধরে ডাকবে। তো সেজন্য আপনাকে প্রথমে যেতে হবে ক্রোম ব্রাউজারে। এরপর আপনাকে লিখতে হবে MDRF রিংটোন, এরপর সার্চ করতে হবে। তো আমি লিখলাম MDRF রিংটোন, এরপর আমি সার্চ করব। এরপর এরকম একটা ইন্টারফেস চলে আসবে আপনার ফোনে, যে প্রথম যে অপশনটা দেখছেন নেম রিংটোন মেকার, এখানে ক্লিক করতে হবে। এরপর এরকম চলে আসবে। তো আপনি এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট ইউর নেম রিংটোন, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে এরকম আসবে স্টেপ নাম্বার 1, স্টেপ নাম্বার 2 এবং স্টেপ নাম্বার 3। তো স্টেপ নাম্বার 1-এ আমার নাম দিয়ে দেবো, আমার নাম হচ্ছে সাইদুর। তো আমি এখানে সাইদুর দেব। তো আমি এখানে সাইদুর দিয়ে দিলাম। এরপর স্টেপ নাম্বার 2, এখানে আমি ক্লিক করব অ্যাড ইউর কাস্টম মেসেজ। তো আপনি চাইলে উপরের অপশনগুলো দিতে পারেন। তো আমি কাস্টমে যাব। এরপর আমি এখানে লিখব ফোনটা রিসিভ করো প্লিজ। তো আমি লিখলাম ফোনটা রিসিভ করো প্লিজ। দেখতে পাচ্ছেন আমি লিখে নিলাম ফোনটা রিসিভ করো প্লিজ। এরপর থার্ড অপশন স্টেপ নাম্বার 3, এরপর আমি এখান থেকে দিব রোমান্টিক। এখানে রোমান্টিক মিউজিক আসবে, সেজন্য আমি রোমান্টিকে দিলাম। এরপর মেক রিংটোন, এখানে ক্লিক করতে হবে। তো আমি ক্লিক করলাম। দেখতে পাচ্ছেন রিংটোন রেডি হয়ে গেছে, এখানে আমি প্লে করব। Saeed Ur, phone da received Koro please. Saeed Ur, phone da received Koro please. Saeed Ur, phone da received Koro please. দেখতে পাচ্ছেন মেয়েটা কত সুন্দর করে বলে দিল আমার নামটা, সাইদুর, ফোনটা রিসিভ করো প্লিজ। তো আপনি যদি আপনার রিংটোনের মিউজিকটা চেঞ্জ করতেছেন তাহলে আপনাকে কাস্টমে যেতে হবে। এরপর স্টেপ নাম্বার 3-তে ক্লিক করতে হবে। আমি আইফোন রিংটোন দেবো, তো আমি সেজন্য আইফোন রিংটোন সিলেক্ট করে নিলাম। এখন আমি মেক রিংটোনে ক্লিক করব। এরপর একটু ওয়েট করতে হবে। দেখেন আমার রিংটোন রেডি হয়ে গেছে এখন। Saeed Ur, phone da received Koro please. Saeed Ur, phone da received Koro please. Saeed Ur, phone da received Koro please. এরপর নিচে ডাউনলোড অপশন আপনি ক্লিক করবেন, আপনার রিংটোনটা ডাউনলোড হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমার রিংটোনটা এখন ডাউনলোড হচ্ছে। আপনাদের কাছে যদি আমার ভিডিওটি বিন্দু পরিমাণে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর দেখতে থাকুন আমার চ্যানেলটি, দেখতে দেখতে ভালো লাগে, ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। Saeed Ur, phone da রিংটোনটা এখন ডাউনলোড হয়ে গেছে। তো আপনিও চাইলে এরকমভাবে রিংটোন বানিয়ে নিতে পারেন।